হাই ফ্রেন্ডস, তোমরা কি জানো 58 গেটের মিনি জু ওপেনিং হয়ে গেছে? হ্যাঁ, আমরাও তাই চলে গেলাম 58 গেটের মিনি জু দেখতে। পার্কের টিকিট হচ্ছে পার হেড 15 টাকা, আর জুয়ের ভেতরে ঢুকলে 30 টাকা। মানে বাইরের মেন গেট থেকে ঢুকতে হলে তোমাকে 15 টাকার টিকিটটা কাটতেই হবে। তার ভিতরে গিয়ে তুমি ডিসাইড করতে পারো যে তুমি জুয়ের ভেতর ঢুকবে কিনা। তো যাই হোক, আমরা সবাই মিলে জুতে চলে গিয়েছিলাম, আর সেখানে দেখলাম বেশ নানা ধরনের পাখি এসেছে, আর আছে নানা ধরনের হাঁস, এমনকি রক পাইথনও আছে, কুমির আছে, কচ্ছপ আছে, আর ডিয়ার তো আছেই, ডিয়ারটার জন্য এখানে বিখ্যাত, আর আছে ময়ূর। আপাতত জুয়ের কাজ কিন্তু এতটুকুই কমপ্লিট হয়েছে, এখনো অনেক কাজ বাকি। আশা করব পরবর্তী সময়ে মানে 2-4 বছরে আরো অনেক উন্নত হয়ে যাবে। তবে এইরকম একটা জায়গার মধ্যে এত সুন্দর মিনি জু গড়ে উঠেছে, এটাই কিন্তু কম কথা নয়। যারা যারা একই জায়গায় গিয়ে বোর হয়ে যাচ্ছ, বা একদিনের বেশি ছুটি পাচ্ছ না, বা কাছে পিঠের মধ্যে কোথাও ঘুরে আসতে চাও, তাদেরকে আমি সাজেস্ট করবো 58 গেটে আসার। এরকম মিনি ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই।